আজকে রেসিপি আমাদের ছানার কাস্টার্ড। ছানার কাস্টার্ড রেডি করতে আমার লাগছে, আমি 1 লিটার মতো দুধ নিয়ে নিয়েছি, যেটা আমি অলরেডি গ্যাসে গরম করতে বসিয়ে দিয়েছি। আর রয়েছে 1/2 লিটার দুধের ছানা, রয়েছে 1 বাটি মতো চিনি, চিনিটা আপনাদের পছন্দ মতো নেবেন। আর রয়েছে কিশমিশ, কাজু, কিছু আলমন্ড আছে, আর আছে কাস্টার্ড পাউডার। আমি 1 লিটার দুধটাকে মোটামুটি ফুটিয়ে নিয়েছি, 750 গ্রাম মতো দুধটা হয়ে গেছে। এবার আমি এতে কাজু বাদাম কুচোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনিটা। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমাদের একটু নাড়াতে হবে। আমার এখানে চিনিগুলো গলে গেছে। ছানাটা নিয়েছিলাম, সেই ছানাটাকে চামচ দিয়ে ভালো করে এইভাবে ম্যাশ করে নিচ্ছি, যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে। এবার আমরা ছানাটাকে দিয়ে দেবো। অল্প করে দিয়ে দেবো, আর অল্প করে এরপর দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। এবার আমরা কাস্টার্ড পাউডারটা গুলে নেব, যেটা আমরা ঠান্ডা জলে কাস্টার্ড পাউডারটা গুলছি। ঠান্ডা দুধ বা ঠান্ডা জলে, যেটা আপনাদের সুবিধে হবে সেরকম গুলবেন, যেটা ঠান্ডা জলেই গুলতে হবে বা ঠান্ডা দুধে। আস্তে আস্তে কাস্টার্ড পাউডারটা যেটা জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমাদের ছানার কাস্টার্ড, এবার আমরা এটাকে ফ্রিজে রেখে দেবো। মোটামুটি 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে আমরা সার্ভ করব।